সেদিন বেরিয়ে এলাম মেঘে, সমতল থেকে শূন্যে পা রেখে বাতাসের সিঁড়িতে ৪৫ ডিগ্রি কোণ বরাবর। আমার গতির সাথে তাল মেলাতে না পারা পক্ষিকুল পেছনে পড়ে রইল। প্রশান্তির এক শীতলতা ঘিরতেই ঘোলাটে চারিদিক। ক্ষণিকের তরে পথ হারানোর আশঙ্কা ছেয়ে গেল মনে, তবু গন্তব্য স্থির, চেতনা অটুট। বন্ধুর সাথে মিলন হবে আজ। মনুষ্য যন্ত্রের এক ধাক্কায় মেঘের সমুদ্র থেকে উকি দিল মাথা। এক আশ্চর্য রকমের ঢেউ খেলানো মেঘের সমুদ্র। হতবাক হয়ে শুধু চেয়ে রইলাম। চোখের সামনে মেঘের গ্রাম, আঁকাবাঁকা মেঘের পথ, সমতল মেঘপথ, মেঘের নদী, মেঘের গাছপালা, মেঘের পাহাড়, মেঘের পুকুর, মেঘের বাড়িঘর, মেঘের ক্ষেত, মেঘের পর্বতমালা। মনুষ্য শূন্য এমন রাজ্য দেখিনি আগে। সেদিন বেরিয়ে এলাম মেঘে। চোখের সামনে মেঘের গ্রাম, আঁকাবাঁকা মেঘপথ, সবকিছু কেমন যেন থমকে আছে। নেই ঝড়ো হাওয়া, নেই ধূলিকণা, সীসা কার্বনের ছড়াছড়ি, নেই অশ্রাব্য ধর্মীয় চেঁচামেচি। সেদিন বেরিয়ে এলাম মেঘে। সাদা মেঘ, ছায়া মেঘ, ধোয়া মেঘ, মায়া মেঘ। মেঘারণ্যে সূর্য ওঠে, সূর্য ডোবে, মেঘের জলে বৃষ্টি ঝরে, মেঘের থালে ভাত বেড়েছে, হরেক রকম মিঠাই। এখানে সব তৈরি মেঘে, শুধু মর্তের মানুষ তৈরি হয় না। সেদিন বেরিয়ে এলাম মেঘে। মেঘের রাজ্যে চাঁদ নেমেছে, রূপালী আভায় প্রকৃতি কুপকাত। হতবাক আমি, রূপালী মেঘের চলটা উঠেছে। সেদিন বেরিয়ে এলাম মেঘে। অন্ধবিশ্বাসীরা বলে একাকিত্ব ভয়ঙ্কর, কিন্তু মেঘরাজ্যে এমন একাকিত্ব রোমাঞ্চকর। মেঘ তোমাকে চিনতে হয়তো আমার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে। বেরিয়ে গেলাম মেঘে তোমার আঙিনায়। মনে রেখো, এসেছিলাম জীবন্ত আমি। সেদিন বেরিয়ে এলাম মেঘে।